সুখ। ধান কাটা হয়ে গেলে শক্ত গোড়া কেউ তোলে না। আসলে আমি যখন কবিতা লিখি তার আগে এমনি আমি সবসময় ঘুরতে থাকি, খালি মানুষের মাঝে না, মাঠের মাঝে, প্রকৃতির গাছপালার মাঝে, পাহাড়ে। ফলে প্রত্যেকটা প্রাকৃতিক ব্যাপারগুলো যতটা আমার চোখে ধরা পড়ে চেষ্টা করি আর কি ধরে রাখার। তো একটাও বাদ যায় না, সহজে বাদ যায় না। তো আমি কী করে অন্য কিছু লিখব, হালকা ছলে লিখব। ধান কাটা হয়ে গেলে শক্ত গোড়া কেউ তোলে না যতক্ষণ নরম হয় না মাটি। আমি কি হাঁটতে পারি, যদিও সেই পথ শর্টকাট ছিল। শুয়োরের পালের মতো মেঘ নিচে চেয়ে আছে, ওপরে চায় না ওরা, চাইতে পারে না, হয়তোবা পাপবোধ, ধরিত্রীর স্মৃতি কেটে রক্তরেখা। ঘুরপথে হাঁটি, পথ নয় আল, ছিপছিপে বৃষ্টি এলে কাদা, কাদায় গেড়ে গেলে পা, স্যান্ডেলের অর্থ থাকে না। পায়ে পায়ে পদ্ম দিঘি, সেকালের বোরখা বিবির মেয়ে, ঘোলা জলে স্নান করে জ্যোৎস্না ছিটায় পারে। ভাটা শ্রমিকেরা গোল হয়ে বসে আছে অশ্বত্থের নিচে। এখন খাবার ছুটি, একটু থেসরা পাড়া, হালকা মস্করা। বর্ষার আগমনী দেখে কেউ কেউ দেখে নিচ্ছে জাল। মগরিব শেষ হলে পশ্চিমে ঝুলে থাকে দোল। তুলসী তলায় তখন কীর্তনের বড় তোড়জোড়। বড় হিংসে হয় ঘরে ফিরে এসে, কেনা যায় সুখ এত কম দামে।